বলো তো মা, আমি কে? আমি হলাম 14ই ফেব্রুয়ারির পর আমার গর্ভে রাতের আধারে লুকিয়ে জন্ম নেওয়া সেই হতভাগা সন্তান। জানো মা, তুমি চলে আসার পর আমার সাথে কি হয়েছিল? তুমি যখন কাপড় দিয়ে ঢেকে আমায় ফেলে আসলে, আমি চোখ খুলে দেখি তুমি নেই। এদিকে ওদিকে সব দিকে তোমায় খুঁজলাম, চারিদিকে অন্ধকার, বুঝে নিলাম তুমি নেই। আমি তো তোমায় মা ডাকতে শিখিনি তখনও, কিন্তু আমি জানতাম আমার চিৎকার শুনে তুমি দৌড়ে ছিটে আসবে, তাই চিৎকার করে কাঁদতে লাগলাম। জানো মা, আমার চিৎকারে তুমি এলে না ঠিকই, কিন্তু রাস্তার কুকুরগুলো আমার কান্না শুনে ঠিক আমায় খুঁজে নিল। আমি ভাবলাম কুকুরগুলো বুঝি আমায় তোমার কাছে নিয়ে যাবে, কিন্তু না মা, তোমার কাছে নেওয়ার জন্য না, ওরা এসেছে আমায় খাওয়ার জন্য। একটা দুইটা কুকুর না মা, অনেক কুকুর। কি ধারালো দাঁত ওদের! আমায় দেখেই ওদের মুখ দিল লালা পড়ছিল। প্রথমে একটা কুকুর এসে নখ দিয়ে আমার নরম পাঁজরগুলো ছিঁড়ল। তারপর আরও দুইটা কুকুর আমার মাথাটা নিয়ে কি টানাটানি না করছিল। কিন্তু তখন কি যন্ত্রণা নাই মা হচ্ছিল, তুমি বুঝবে না মা। বুঝলে কি আর আমায় ফেলে যেতে? জানো মা, ওরা যখন আমায় টানাটানি করছিল, একটা সময় আমার যন্ত্রণা কমে গেল। কমবে না কেন বলো? আমার তুলতুলে নরম খাঁচাটি ভেঙে প্রাণ পাখিটা তো ততক্ষণে উড়ে গেছে। জানি না কে তোমায় ভালোবাসি বলে কাছে টেনে নিয়ে আমার জন্ম দিয়ে গেল। ও না মা, অমানুষ ছিল, কিন্তু তুমি তো মা। তবে তুমি কেমনে পারলে আমায় আবর্জনা স্তূপে ফেলে দিতে? যদি নিজের মান সম্মানের কথা এতই ভাবতে, তবে মানুষরূপী ওই পশুটির কাছে গিয়ে আমাকে জন্ম দিলেই বা কেন? কেনই বা এমন মানুষের কাছে নিজের সব কিছুই উজাড় করে দিলে? ভালোবাসার অর্থ কি মা বিবাহের পূর্বে এক বিছানার রাত্রি যাপন করা? ভালোবাসার অর্থ কি মা আমার মতো নিষ্পাপ সন্তানকে লোকের অগোচরে জন্ম দিয়ে কুকুরে দিয়ে খাওয়ানো? তবে শোনো মা, এমন ভালোবাসা পাওয়ার আগেই ভরাক্রান্ত হৃদয় আমি দুনিয়া থেকে বিদায় নিলাম। আমি হাসরের দিন তোমার জন্য সুপারিশ করব মা, আল্লাহ তোমায় যাতে ক্ষমা করে দেয়। কি করব বলো? তুমি আমার কথা না ভাবলেও আমি তোমার কথা ঠিকই ভেবে রেখেছি মা। তোমার কাছে শুধু একটাই অনুরোধ, যদি সন্তানকে লোকের সামনে আনতে এতই লজ্জা করো তোমার, তবে আর কখনো আমার মতো অবৈধ সন্তানের জন্ম দিও না। তো গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি আরও এরকম গল্প পেতে চাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।